স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি মানে ক্লার্কের যে পোস্টটি রয়েছে সেখানে কম্পিউটার টেস্ট বা কম্পিউটার টাইপিং টেস্টের উল্লেখ রয়েছে। তো এই কম্পিউটার টাইপিং টেস্টে একজন ক্যান্ডিডেটকে কী কী জিজ্ঞাসা করা হবে বা ওই কম্পিউটার টাইপিং টেস্টে একজন ক্যান্ডিডেটের কী কী টেস্ট করা হয় সেটি নিয়ে পুরো ডিটেলসের ডেপথে আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করব। সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে আরও কিছু তোমাদের ইনফরমেশন দেব যেগুলি তোমরা বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমি তোমাদের সঙ্গে রয়েছি রাজু, আর তোমরা দেখছো বেঙ্গল টিচার্স ক্যাম্পাস ইউটিউব চ্যানেল। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডে যে বেল বাটনটি আসবে সেটিতে ক্লিক করে সবার উপর অলে সেট করে নিও। তো এই স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি যারা যারা এক্সাম দেবে মানে ক্লার্কের যারা যারা এক্সাম দেবে তারা রিটিন এক্সাম কোয়ালিফাই করার পর তাদের কাছে আরও একটি অ্যাডমিট কার্ড আসবে, যেটি হবে কম্পিউটার টাইপিং টেস্টের অ্যাডমিট কার্ড। তো ওই অ্যাডমিট কার্ডে তোমাদের ভেন্যু কী হবে মানে এক্সাম সেন্টার কী হবে সেটি থাকবে। সেই অনুযায়ী তোমরা সেই সেন্টারে যাবে এবং তোমাদের যে সিট সেই সিটে তোমরা বসবে। বসার পর সামনেই কম্পিউটারটি থাকবে। সেখানে প্রথমে তোমাদেরকে 2 মিনিট টাইম দেওয়া হবে। কিসের জন্যে? ডেমো, মানে তোমরা নিজেরা প্র্যাকটিস করে নেবে। তোমরা দেখে নেবে যে তোমাদের কম্পিউটার ঠিকঠাক চলছে কি না, বা প্রত্যেকটা যে কী রয়েছে কিবোর্ডের প্রত্যেকটা যে কী রয়েছে সেগুলি ঠিকঠাক প্রেস হচ্ছে কি না। এর জন্য 2 মিনিট টাইম তোমাদেরকে দেওয়া হবে। এরপর শুরু হবে তোমাদের আসল এক্সাম। এক্সামটি কতক্ষণের হবে? এক্সামটি হবে 10 মিনিটের। সেখানে কি হবে, তোমাদেরকে একটি প্যাসেজ দেওয়া হবে। সেই প্যাসেজটি একটি প্রিন্ট আউট হতে পারে, মানে হার্ড কপিতে হতে পারে, সেটিকে দেখে তোমাদেরকে টাইপ করতে হবে, অথবা কম্পিউটার স্ক্রিনেই একটি প্যাসেজ দেওয়া থাকবে সেটিকে দেখেই তোমাদেরকে টাইপ করতে হবে। টাইম কতক্ষণ থাকবে? টাইম থাকবে প্রত্যেকের জন্য 10 মিনিট। আর ওই প্যাসেজে কতগুলি ওয়ার্ড থাকবে? 200টি ওয়ার্ড থাকবে প্রত্যেকের। মানে যারা ইংলিশে টাইপিং করবে তাদের প্রত্যেককে 10 মিনিট দেওয়া হবে, আর ওই প্যাসেজে ওয়ার্ড থাকবে 200টি। কিন্তু যারা বাংলাতে বেঙ্গলিতে টাইপিং করবে তাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হবে, কিন্তু প্যাসেজে ওয়ার্ড সংখ্যা থাকবে 100টি। এর মানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ওয়ার্ড লিমিট হচ্ছে ইংলিশে যারা টাইপিং করবে প্রত্যেক মিনিটে 20টি ওয়ার্ড, মানে 20 ওয়ার্ড পার মিনিট। আর যারা বেঙ্গলিতে টাইপিং করবে তাদের 10 ওয়ার্ড পার মিনিট। তো ফর্ম ফিল আপ করার সময় তোমাদেরকে একটি অপশান দেওয়া হবে যে তোমরা ওই এক্সামটিতে ইংলিশে টাইপিং করবে নাকি বেঙ্গলিতে টাইপিং করবে। সেই ফর্মে যখন তোমরা ফিল আপ করবে তখন সেখানে যে ইংলিশ বা বেঙ্গলি চুজ করবে সেই মতো কিন্তু তোমাদের সেন্টারে টাইপিং করতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, যখন তোমরা টাইপ করবে কিছু না কিছু মিস্টেক হবে, হয়তো কোনো ওয়ার্ড এক্সট্রা লিখে দিয়েছো, বা কোনো একটা ওয়ার্ডকে লিখতে গিয়ে ভুল লিখে দিয়েছো, বা বেশি স্পেস পড়ে গিয়েছে, বা ডবল ফুল স্টপ পড়ে গিয়েছে, বা এক্সট্রা কমা পড়ে গিয়েছে, এই সমস্ত কিছু মিস্টেক হবে। এই সমস্ত মিস্টেক হলে কি করবে? দেখো, সেন্ট্রালে যে রুলস রয়েছে সেখানে বলা আছে যখন টাইপিং টেস্ট হবে তখন কোনো ক্যান্ডিডেট যা টাইপিং করবে তার 93% ঠিক হওয়া চাই, মানে অ্যাকুরেসি রেট হতে হবে 93%। আর এসসি এসটি ওবিসির জন্য 90% অ্যাকুরেসি রেট চাওয়া হয়। মানে জেনারেল ক্যান্ডিডেটের জন্য 7% ভুল ছাড় দেওয়া হয়, এবং এসসি এসটি ওবিসির জন্য 10% ভুল ছাড় দেওয়া হয়। এর থেকে যদি বেশি ভুল হয় কোনো ক্যান্ডিডেটের সেক্ষেত্রে কিন্তু নাম্বার কেটে নেওয়া হয়। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু যদি কোনো ক্যান্ডিডেটের ভুল হয় টাইপিং করার সময়, সে কিন্তু ব্যাক পেস মেরে সেটিকে ঠিক করতে পারে। সেই অপশানটি কিন্তু দেওয়া হয় আমাদের রাজ্যে। মানে এতদিন দেওয়া হয়ে এসেছে, পরবর্তী সময় কী হবে সেটি কিন্তু পরের ব্যাপার। তবে এতদিন পর্যন্ত ব্যাক পেস মেরে কোনো ক্যান্ডিডেট যদি ভুল টাইপ করে নেয় তার ক্ষেত্রে কিন্তু সে অপশান থাকে, সে কিন্তু ব্যাক পেস মেরে সেটিকে আবার ঠিক করতে পারে। সেক্ষেত্রে অ্যাকুরেসি রেট 98% বা 100% হয়েই যায়। তার কারণ প্রত্যেকে যদি ভুল করে তার কাছে অপশান আছে, সে ঠিক করতে পারে, তাই সে ঠিক করে নেয়। তবে হ্যাঁ, এই নিয়মটা ভবিষ্যতে কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমরা যখন টাইপিং প্র্যাকটিস করবে তোমাদেরকে দেখতে হবে যেন 95 অ্যাটলিস্ট যেন 95 অ্যাকুরেসি হয়, মানে তোমরা যা টাইপ করবে সেটি যেন 95% ঠিক হয়। যদি 5% ভুল হয় সেটি কোনো অসুবিধা নেই। এরপর তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে যে কম্পিউটার টাইপিং টেস্টে কি কি জিজ্ঞাসা করা হয়। কম্পিউটার টাইপিং টেস্টে অ্যাকচুয়ালি কোনো কিছুই জিজ্ঞাসা করা হয় না, ওখানে অনলি ফর টাইপিং টেস্টই করানো হয়। তবে হ্যাঁ, যে সমস্ত এক্সামে ইন্টারভিউ থাকে সেই ইন্টারভিউতে, সেটা প্রত্যেকটা ক্যান্ডিডেটের ক্ষেত্রেই হতে পারে, সেখানে যে জিকের প্রশ্ন করা হয়, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন করা হয়, সেখানে কম্পিউটার বেসড বা কম্পিউটার রিলেটেড কিছু কোশ্চেন করতে পারে। কিন্তু যেটি টাইপিং টেস্টের এক্সাম
সেখানে কিন্তু কোনো কোশ্চেন জিজ্ঞাসা করা হয় না কম্পিউটার রিলেটেড, সেখানে শুধুমাত্র টাইপিং টেস্টেই করা হয় একজন ক্যান্ডিডেটের। তো টাইপিং টেস্ট রিলেটেড যে সমস্ত কোয়ারি তোমাদের ছিল সেগুলি আশা করি সলভ হয়ে গিয়েছে। এরপর আসি গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। অনেকে জিজ্ঞাসা করেছো আগের বারে কাট অফ কত ছিল। দেখো অফিসিয়ালি কিন্তু কোনো কাট অফ পাবলিশ করা হয়নি, তবে 42 জেনারেলদের জন্য গিয়েছিল গ্রুপ ডিতে, আর 53 গিয়েছিল জেনারেলদের জন্য গ্রুপ সিতে। এরপর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো গ্রুপ সি এবং গ্রুপ ডি এর সিলেবাস কি চেঞ্জ হতে পারে। দেখো গ্রুপ সি আর গ্রুপ ডি এর যে সিলেবাস প্রায় সেম, শুধুমাত্র ইংলিশ গ্রুপ সিতে রয়েছে, গ্রুপ ডিতে ইংলিশ নেই, বাকি সবটা সেম। এই সিলেবাস কিন্তু চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে হ্যাঁ এক্সামের নাম্বারটি চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে গ্রুপ সি এর ক্ষেত্রে জিকে থেকে 15, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15, ইংলিশ থেকে 15, ম্যাথামেটিক্স থেকে 15, এই নাম্বারটি ভাগ রয়েছে। মানে 15×4 60 নম্বরের এক্সাম হবে। এটিকে প্রত্যেকটা সেকশন থেকে 25 নম্বরের এক্সাম নেওয়ার সম্ভাবনা রয়েছে। মানে 25×4 100, মানে জিকে থেকে 25, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 25, ম্যাথামেটিক্স থেকে 25, ইংলিশ থেকে 25, এটি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কনফার্ম নয়। তবে হ্যাঁ সিলেবাস যা রয়েছে সেটি কিন্তু কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই। তো নাম্বারটি বাড়ুক বা নাম্বারটি কমুক এতে কিছু এসে যায় না, কারণ 60 নম্বরের জন্য যেই সিলেবাস যেটি পড়তে হবে সেটিই পড়তে হবে যদি 100 নম্বরের এক্সাম হয়। সেই জায়গায় দাঁড়িয়ে সিলেবাস চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ এক্সাম যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি চেঞ্জ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে এটি কনফার্ম নয়। নোটিফিকেশান পাবলিশ হলেই সেটি সম্পূর্ণ জানা যাবে। তো আশা রাখছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে অনেকগুলি কনফিউশন ক্লিয়ার হলো। এরপরও গ্রুপ সি এবং গ্রুপ ডি রিলেটেড যদি কোনো কনফিউশন থেকে থাকে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাতে পারো।